তো দেখুন বন্ধুরা, এখানে আমি সাপ্লাই দিয়ে দিয়েছি। সাপ্লাই দেওয়ার পরেও ফ্যানটি চলছে না। এখানে যদি আমি একটু টেস্টার দিয়ে ঘোরানোর চেষ্টা করি, তারপরেও ফ্যানটি চলছে না। এখানে দেখুন ফ্যানটিকে কন্ট্রোল করার জন্য একটা রেগুলেটর দেওয়া হয়েছে। এবার রেগুলেটরটাকে যদি আমি একটু বাড়িয়ে দিই স্পিডটা, তারপরেও কিন্তু আমাদের ফ্যানটি চলছে না। তার মানে এই ফ্যানটি একদম ডেথ পজিশনে হয়ে গেছে। ঠিক আছে, তো এই ফ্যান আমি আপনাকে বলে রাখি যে এই ফ্যানটি একটি মিনি টেবিল ফ্যান। ঠিক আছে, এটা যেটা হচ্ছে দেখতে টেবিল ফ্যানের থেকে অনেক ছোট হতে পারে, কিন্তু এর আরপিএম অনেক বেশি। এর আরপিএম 2800-র কাছে, কিন্তু আমাদের যে সমস্ত সাধারণ টেবিল ফ্যানগুলো হয় সেগুলোর আরপিএম 1400-র কাছে হয়। তার মানে ওটার থেকে অনেক জোরে এই ফ্যানটি ঘোরে। ঠিক আছে, তো এই ফ্যানটি কীভাবে রিপেয়ার করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন, তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, আর বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করি। তো আসুন দেখে নিই। তো বন্ধুরা, যে কোনো টেবিল ফ্যান যদি খারাপ হয়ে যায়, ঠিক আছে, যদি সেই টেবিল ফ্যানের ডেথ পজিশনে থাকে, তাহলে সেটার মেন লিডটাকে আগে টেস্ট করা হয়। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এটা হচ্ছে মেন লিড। ঠিক আছে, তো এই মেন লিডের মধ্যে দিয়ে 240 ভোল্টেজ মানে এই মেন লিডের মাধ্যমে আপনাদের টেবিল ফ্যানের মধ্যে পৌঁছায়। তো সবার আগে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই মেন লিডটাকে একবার টেস্ট করে দেখে নেবেন টেবিল ফ্যানে লাগানোর আগে, অর্থাৎ টেবিল ফ্যানকে টেস্ট করার আগে। তো এটাকে টেস্ট করার জন্য আমাদের কী করতে হবে, কি এই মেন লিড যেখানে ঢুকে যায় সেখান থেকে আমাদেরকে মেন লিডটাকে খুলে বার করতে হবে। তো চলুন আমরা এটাকে খুলে নিয়ে এটাকে বার করে নিই আগে। তো খোলা হয়ে গেছে বন্ধুরা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে ক্যাপাসিটিটা সেটা হচ্ছে 2.25 440 ভোল্ট এসি। ঠিক আছে, তো এবার আমরা করব কি, আমাদের যে মেন লিডটি আছে সেই মেন লিডটিকে বার করে নেব। ঠিক আছে, তো আসুন আমরা আগে মেন লিডটিকে বার করে নিই। তো দেখুন বন্ধুরা, এখানে মেন লিডটি রেগুলেটরের সঙ্গে টেপ দিয়ে আটকানো আছে। তো আমরা করব কি, প্রথমে এখান থেকে টেপটাকে খুলে নেব। ঠিক আছে, তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের মেন লিডটিকে আমরা বার করে নিয়েছি। এবার এখান থেকে আমরা করব কি, মেন লিড দুটিকে একদম দুটোর থেকে আলাদা করে নেব, মানে যেখানে যেখানে যুক্ত করা আছে সেখান থেকে খুলে নেব। তারপরে করব কি, দুটি যে তার রয়েছে মেন লিডে, সেই তার দুটিকে একসাথে যুক্ত করে দেবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টি, খুব ভালো করে দেখুন এখানে ভিডিওর মাধ্যমে, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবার আমরা করব কি, মেন লিডের যে কর্ডটি রয়েছে, অর্থাৎ যেখানে সাপ্লাই দেওয়া হয়, সেটাকে সিরিজ টেস্টিং বোর্ডের মাধ্যমে টেস্ট করব, অর্থাৎ সিরিজ টেস্টিং বোর্ডের মধ্যে ঢুকিয়ে দেবো। ঠিক আছে, যদি আমাদের ল্যাম্প গ্লো হয় তাহলে বুঝে নেবেন যে আমাদের মেন লিড একদম ঠিক আছে। তো এই ফ্যানটিতে মেন লিডের কোনো সমস্যা নেই, মেন লিড একদম সঠিক আছে। ঠিক আছে, এবার আমরা করব কি, রেগুলেটর পরীক্ষা করব। তো দেখুন বন্ধু, এখানে রেগুলেটর থেকে দুটি তার বেরিয়ে এসছে। ঠিক আছে, তো এই রেগুলেটরের তার দুটিকে আগে আমরা কী করব, খুলে নেব। কোনো সময় হয় কি, রেগুলেটর খারাপ থাকলে পরেও আমাদের মোটরের মধ্যে কারেন্ট পৌঁছাতে পারে না। ঠিক আছে, যে কারণে আমাদের মোটর চলবেই না বা ডেথ পজিশনে থাকবে। ঠিক আছে, তো এই প্রবলেমের ক্ষেত্রে আপনারা এটা মাথায় রাখবেন, আপনাদের রেগুলেটর যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের এই ধরনের সমস্যা হতে পারে। তাহলে কী কাজ হচ্ছে, মেন লিডের পরে আপনারা যেটা টেস্ট করবেন সেটা হচ্ছে রেগুলেটর। কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, রেগুলেটর যেখানে যুক্ত করা ছিল সেই তারটিকে খুলে আপনারা ডাইরেক্ট মেন লিডের সঙ্গে যুক্ত করে দিন। ঠিক আছে, অর্থাৎ এখান থেকে আমাদের মেন লিড থেকে রেগুলেটরের মাধ্যমে লাইন ভায়া হয়ে মোটরে পৌঁছাচ্ছে। তাহলে আমরা করব কি, এখানে রেগুলেটরের যে রাস্তাটা, সেই রাস্তাটাকে টোটালি খুলে দেবো, অর্থাৎ আমরা ডাইরেক্ট মোটর সঙ্গে মেন লিডটাকে যুক্ত করে দেবো। তারপর আমরা করব, এটাকে সিরিজ টেস্টিং বোর্ডে লাগিয়ে দেবো। যদি আমাদের ফ্যান ঘুরতে থাকে তাহলে আমরা বুঝে নেব যে আমাদের রেগুলেটরটি খারাপ আছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের ফ্যানটি ঘুরছে খুব ভালোভাবে, কোনো অসুবিধা নেই। আমাদের রেগুলেটরটি খারাপ আছে, মেন লিডে কোনো সমস্যা নেই, মোটরে কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো এই রেগুলেটরটিকে একবার আমরা তবুও পরীক্ষা করে দেখে নেব সিরিজ টেস্টিংয়ের মাধ্যমে। ঠিক আছে, যদি খারাপ থাকে তাহলে এখনই বোঝা যাবে যে খারাপ আছে কি না। আর যদি কোথাও কানেকশন যদি খারাপ না থাকতো তাহলে আমরা বুঝে নিতাম যে কানেকশনের গন্ডগোল ছিল, যে কারণে এরকম হচ্ছিল। তো মেন লিডটিকে টেস্ট করার জন্য আমরা করব কি, সিরিজ টেস্টিং ল্যাম্পের যে দুটি তার থাকে সেই তার দুটিকে নিয়ে এসে রেগুলেটরের দুটি তারের সঙ্গে যুক্ত করে দেবো। তারপর আমরা করব কি, এটাকে সিরিজ টেস্টিং বোর্ডের মধ্যে ঢুকিয়ে দেবো। তারপরে যদি আমাদের ল্যাম্প গ্লো হয় তাহলে বুঝে নেবো যে আমাদের রেগুলেটর ঠিক আছে। তো এবার করতে হবে কি, আপনাদেরকে রেগুলেটরটিকে আস্তে আস্তে ভলিউমটাকে বাড়াতে হবে। ঠিক আছে, অর্থাৎ স্পিডটাকে আস্তে আস্তে বাড়াতে হবে। তাহলে যদি আপনাদের রেগুলেটরটি সিরিজ টেস্টিং ল্যাম্প যদি গ্লো না হয় তাহলে বুঝে নেবেন যে আমাদের রেগুলেটরটি খারাপ আছে। তো এই ফ্যানটির মধ্যে রেগুলেটরের সমস্যা ছিল, এই রেগুলেটরটি একদম নষ্ট হয়ে গেছে, ডেথ পজিশনে চলে গেছে। তো এখানে আমরা একটা নতুন রেগুলেটর লাগিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি একটা নতুন রেগুলেটর নিয়ে নিয়েছি। তো আসুন আমি আপনাদেরকে একবার চেক করে দেখিয়ে দিই যে নতুন রেগুলেটর বা ভালো রেগুলেটর হতে পারে তার রেজাল্টটা কীরকম আসে। তো এখানে দেখুন, আমি রেগুলেটরটি যখন সিরিজ টেস্টিংয়ের মাধ্যমে টেস্ট করে ভলিউমটিকে বাড়াচ্ছি, তো আমাদের ল্যাম্পটি দেখুন আস্তে আস্তে গ্লো হবে। তো দেখুন, প্রথমে আমাদের ল্যাম্পটি অল্প একটু গ্লো হলো। ঠিক আছে, তারপর যদি আমরা একটু বাড়াই তাহলে ল্যাম্পটা আরও একটু বেশি গ্লো হবে। ঠিক আছে, তারপর যদি আরও একটু বাড়াই
তাহলে ল্যাম্পটি আরও বেশি গ্লো হবে। ঠিক আছে, তার মানে এইভাবে আপনারা চেক করে রেখে নিতে পারেন যে আপনাদের রেগুলেটর ঠিক আছে না খারাপ আছে। ঠিক আছে, তো এবার আমরা করবো কি, এই রেগুলেটরটি এই ফ্যানের মধ্যে লাগিয়ে দেবো, তাহলে আমাদের ফ্যান একদম সঠিকভাবে চলতে শুরু করে দেবে। তো চলুন বন্ধুরা, আমরা আগে এই রেগুলেটরটি ফ্যানের মধ্যে সেট করে নিই, তারপরে আবার ভিডিওতে ফিরছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এই রেগুলেটরটি লাগিয়ে নিয়েছি। ঠিক আছে, তো এখানে আমি আপনাকে বলে রাখি, যদি আপনারা রেগুলেটর না লাগাতে চান তাহলে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, যেরকম আমি কানেকশন আগে করেছিলাম আপনারাও ঠিক ওরকমভাবে ডাইরেক্ট কানেকশন করে ফ্যানটিকে চালাতে পারেন, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, যদি রেগুলেটর লাগাতে চান তাহলে অবশ্যই আপনারা রেগুলেটর লাগাতে পারেন। এখানে দেখুন আমি আপনাকে বলে রাখি, দেখুন বন্ধুরা, ফ্যানের থেকে টোটালে 3টি তার বেরিয়েছে। ঠিক আছে, লাল তারটি হচ্ছে কমন তার, যেটি ডাইরেক্ট সাপ্লাইয়ের সাথে যুক্ত করবেন, আর বাকি যে দুটি তার রয়েছে নীল এবং কালো, সেই দুটির সাথে ক্যাপাসিটার লাগাতে হবে। ঠিক আছে, আর নীল রঙের যে তারটি রয়েছে সেটা হচ্ছে স্টার্টিং কয়েলের তার। এখানে যদি আপনাদের ডাইরেক্ট লাগানোর পরে আপনাদের ফ্যান না চলে, তখন আপনারা করবেন কি, এই ফ্যানের কয়েলটিকে, অর্থাৎ এই কমনের সাথে বাকি যে দুটি তার আছে সেই দুটি তারকে টেস্ট করে দেখবেন যে আপনাদের কয়েল ঠিক আছে না ভুল আছে। ঠিক আছে, তো এবার আমরা করবো কি, রেগুলেটর কানেকশনটি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের রেগুলেটর কানেকশন হয়ে গেছে সম্পূর্ণভাবে। আমি আপনাদেরকে একটু ডিটেলসে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে ক্যাপাসিটার যে দুটি তার রয়েছে সেই দুটি তারকে কয়েলের রানিং এবং স্টার্টিং কয়েলের সঙ্গে যুক্ত করতে হবে। ঠিক আছে, এখানে কালোটি হচ্ছে রানিং কয়েল এবং নীলটি হচ্ছে স্টার্টিং কয়েল। ঠিক আছে, আর এই স্টার্টিং কয়েলের সঙ্গে আপনাদের সাপ্লাইয়ের তারটিকেও যুক্ত করে দিতে হবে, অর্থাৎ সাপ্লাইয়ের নিউট্রাল তারটিকেও স্টার্টিং কয়েলের সঙ্গে যুক্ত করে দিতে হবে, যেরকমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আর তারপর এখানে যে রেগুলেটরটি রয়েছে, আমি এবার আপনাকে একটু রেগুলেটরের কানেকশনটি বোঝাই। দেখুন, এই রেগুলেটর থেকে একটি তার বেরিয়ে এসছে, সেটার সাথে আমরা সাপ্লাইয়ের তারটি যুক্ত করে দিয়েছি, আর রেগুলেটরের আরেকটি যে তার রয়েছে সেই তারটিকে আমরা কমন তারের সঙ্গে যুক্ত করে দিয়েছি, অর্থাৎ ফ্যানের কয়েলের যে কমন তারটি রয়েছে সেই কমন তারের সঙ্গে রেগুলেটরের আরেকটি তার আমরা যুক্ত করে দিয়েছি, আর অপোজিট যে তারটি রয়েছে সেটি আমরা আমাদের সাপ্লাই কর্ডের যে তারটি রয়েছে ফেজ তার, সেটির সঙ্গে যুক্ত করে দিয়েছি। বন্ধুরা, এখানে বলে রাখি যে ফেজ নিউট্রাল বলে কোনো কিছু নেই। ঠিক আছে, এসি কারেন্টে বা এই কানেকশনের মধ্যে আপনারা নিউট্রালের জায়গায় ফেজ দিতে পারেন, ফেজের জায়গায় নিউট্রাল দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, তো এটা হচ্ছে রেগুলেটরের কানেকশন। যদি আপনার রেগুলেটর কানেকশন করতে না চান তাহলে করবেন কি, রেগুলেটরের যে দুটো তার রয়েছে ওই তার দুটোকে একসাথে যুক্ত করে দিলে পরে আপনাদের ফ্যান ডাইরেক্ট চলতে থাকবে। ঠিক আছে, তো দেখুন বন্ধু, এখানে আমি সুইচটি দিচ্ছি, তো সুইচ দেওয়ার পর আমাদের ফ্যান চলতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, এবার যদি একটু আস্তে দিই তাহলে দেখুন আমাদের ফ্যান একদম আস্তে হয়ে গেল। ঠিক আছে, এটাকে যদি আরেকটু আস্তে দিই তাহলে ফ্যানটি আরেকটু আস্তে হচ্ছে। এটাকে যদি আরও একটু আস্তে দিই তাহলে ফ্যানটি আমাদের আরও একটু আস্তে চলবে, আর যদি এরপরেও আস্তে দিই তাহলে আমাদের ফ্যান একদম টোটালি বন্ধ হয়ে যাবে। ঠিক একই রকমভাবে যদি আমি একটু বাড়াই ফ্যানটিকে, তাহলে দেখুন আমাদের ফ্যানটি হালকা করে ঘুরতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, এরপরে যদি আরেকটু বাড়িয়ে দিই তাহলে ফ্যানটি আরেকটু জোরে চলবে। ঠিক আছে, তারপরে আরেকটু বাড়ালে পরে ফ্যানটি আরও গতিতে ঘুরবে। ঠিক আছে, তো এটাই হচ্ছে কানেকশান ছিল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আছে, এরপরে যদি আরেকটু জোরে দিই তাহলে ফ্যান একদম ফুল স্পিডে ঘুরবে। ঠিক আছে, তো এটাই হচ্ছে রেগুলেটর কানেকশান। বন্ধুরা, আমি আপনাকে বলে রাখি, এই ধরনের মিনি ফ্যানে সাধারণত দেখা যায় যে 75% মানে এই রেগুলেটরের সমস্যাই হয়ে থাকে। ঠিক আছে, তারপরেও যদি রেগুলেটরের সমস্যা না হয় তাহলে আপনারা কয়েল পরীক্ষা করে দেখে নিতে পারেন। ঠিক আছে, আর আশা করছি বন্ধুরা আপনারা বিষয়টি খুব ভালো করে বুঝতে পেরেছেন, আর আজকের ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত রাখি, দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই। ততক্ষণ আপনার খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।